আমাদের মধ্যে অনেকেই পশু পাখি পুষে থাকি, আর আমরা সাধারণত মনে করি যে এই পশু পাখিদের মধ্যে কোনো ইমোশন থাকে না বা তারা কিছু বোঝে না। কিন্তু আজকের ভিডিওটি দেখার পর কথা দিচ্ছি যে আপনিও বিশ্বাস করতে বাধ্য হবেন যে এদের মধ্যেও ইমোশন আছে। এরাও আমাদের মতো বা আমাদের থেকেও একটু বেশি ভালোবাসতে জানে এবং কষ্টও পায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম ভিডিওটি এক কুকুরের, যার সঙ্গী রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, কিন্তু সে বারবার মৃত কুকুরটির গায়ে নাড়া দিয়ে চেষ্টা করছিল যাতে সেই কুকুরটি আবার উঠে দাঁড়ায়, আর অপেক্ষা করছিল যাতে কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসে। কিন্তু কুকুরটির হয়তো জানতো না যে তার সঙ্গী কুকুরটি আর কোনোদিনই উঠে দাঁড়াবে না। বেশ কিছুক্ষণ পর, প্রায় আধা ঘন্টা পর, কুকুরটির মালিক এসে কুকুরটিকে খুঁজে পায়, কিন্তু ততক্ষণে খুব দেরি হয়ে গিয়েছিল। পরবর্তী ভিডিওটিও একটি কুকুরের, যার সঙ্গী অন্য একটি প্রাণীর আক্রমণে মারা গিয়েছিল, আর এটা সে কোনোভাবে বুঝে যায়। তারপর সে তার সঙ্গীকে নিজেই মাটি চাপা দেয়। পরবর্তী ভিডিওটি একটি কুকুরের, যে তার মালিকের মৃত্যুর প্রায় 2 মাস পর্যন্ত তার কবরের পাশে বসে কেঁদেছে। পরবর্তী কয়েকটি ভিডিও ক্লিপস কয়েকটি পশুর, যারা বেশ কিছুদিন পরে তাদের মালিকের দেখা পেয়েছে, আর তারপর তারা এভাবেই তাদের মনের ভাষা তাদের মালিকের কাছে প্রকাশ করেছে। পরবর্তী ভিডিওটি একটি তোতা পাখির, যার সঙ্গীটিও কোনো কারণে মারা গিয়েছিল, কিন্তু সে তখনও বুঝতে পারছিল না যে তার কি করা উচিত। তার মালিক যখন মৃত পাখিটিকে নিয়ে যাচ্ছিল, সে তাকে অনেকভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছে, কারণ সে মেনে নিতে পারছিল না যে তার সঙ্গী তাকে ছেড়ে চলে গিয়েছে। পরবর্তী ভিডিওটি দুটি কুকুরের, যার একজনের নাম পান্ডা আর অপরজনের নাম লুসি, যার মধ্যে লুসি কোনো কারণে আঘাত পেয়ে চলার মতো অবস্থায় ছিল না, আর সে দুর্ভাগ্যবশত ট্রেন লাইনের ওপরেই ছিল। ঠিক তখনই অপর দিক থেকে ট্রেনও আসছিল। পান্ডা লুসিকে তখনও ছেড়ে যায়নি, সে লুসির সাথে রেল লাইনের ওপর শুয়ে পড়ে যাতে সে লুসির সাথেই থাকতে পারে, আর সৌভাগ্যবশত তাদের কোনো ক্ষতি না করে ট্রেন তাদের ওপর দিয়ে চলে যায়। আর এই পুরো ঘটনাটি দূরে দাঁড়িয়ে কিছু ছেলে দেখতে পায়, যারা পরে কুকুর দুটিকে একটি ডগ রেস্কিউ সেন্টারে নিয়ে গিয়ে তাদেরকে সুস্থ করে। পরবর্তী ভিডিওটি একটি বিড়ালের, যেখানে বিড়ালটির সঙ্গী ক্যান্সারের কারণে মারা যায়, যার ফলে বিড়ালটি তার সঙ্গীর মৃতদেহ যেখানে শেষ দেখেছিল সেখানে প্রায় 1 মাস বসে থাকত আর মানুষের মতো করে কান্না করত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ধন্যবাদ।